নমস্কার বন্ধুরা, বেঙ্গল লাইকস ইটিংয়ের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো শিমের দানার ডাল। তবে রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না যেন। তা আজকে ডাল এখানে নিয়ে নিচ্ছি 500 থেকে 700, আর বেগুন নিয়েছি দুটো, তবে আমি এখান থেকে 1.5টা নেব বেগুন। এই একটা বেগুনকে দেখুন গোল করে কাটতে হবে কিছু, আর কিছুটা আমি হাফ করে কেটে নেব। এই যে এইভাবে কাটছি। অনেকেই অনেক রকম খায়, দেখুন। এবার আমি এটা আমার মনে হচ্ছে প্রথম একটা ইউনিক জিনিস দেখাচ্ছি। এই যে এইভাবে হাফ করে কেটে নিচ্ছি। এদিকে অন্যদিকে আমি একটা প্রেসার কুকার নিলাম, তাতে দানাগুলোকে আমি 3টে সিটি অবধি দেব, কারণ বেশি সেদ্ধ হলে আবার গলে যাবে। একটু 70% মতন আমি একটু সেদ্ধ করে নেব। আর হয়ে গেছে এটা, দেখুন। এই যে অনেকটা 70%ই সিদ্ধ হয়েছে, বাকিটা এটা কড়াইতে হবে। এবার নামিয়ে নেব। অন্যদিকে একটা কড়াইতে আমি বেগুনটাকে ভেজে নেব। এই যে তার জন্য আমি তেল দিলাম একটু। এবার বেগুনটা দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি আমি ভাজবো না, অল্প একটু ভেজে নেব। হয়ে গেছে আমার বেগুন ভাজা, নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, এবার ওই তেলের মধ্যেই আমি 2 চামচ বাটার দিয়ে দিলাম। এতে 2টো শুকনো লঙ্কাকে চিড়ে দিলাম, আর 2টো তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিলাম 4টে কাঁচা লঙ্কা, আর 1 চামচ মৌরি, আর 1 চামচ মেথি দিয়ে নাড়াচাড়া করে তাতে নারকেল কোড়া 25 গ্রাম মতন নারকেল কোড়া আমি দিয়ে দিচ্ছি। এতে ভাজা ভাজা করে তারপর এবার একটু ভাজা ভাজা করে নিতে হবে এটাকে। তারপর আমি এতে 2 চামচ আদা দিয়ে দিচ্ছি। এবার মিশিয়ে নিয়ে এটাকে আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার সাথে সাথে আমি ডালটা দিয়ে দিলাম। ওই যে আলাদা করে কোনো জল দেব না, কারণ ডালটা সিদ্ধের সময় যা জল ছিল এতেই আমার ডালটা হয়ে যাবে। একটা ফুটনে অপেক্ষা করব, সেটা ফুটন আসলে পরে আমি এতে 1 চামচ 1.5 চামচ মতো নুন দিয়ে দিলাম। বেশি ফুটতে দেব না, কারণ এটা আগেই তো সিদ্ধ করা ছিল, বেশি ফুটলে সেটা ঘেটে যাবে। ওই জন্য এতে 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এতে দেখুন এটা হয়ে গেছে মনে হচ্ছে, ডালটা আর একটু ফুটবে। এবার এতে আমি বেগুনগুলো দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি আমি বেগুনগুলো। এই যে বেশি নাড়াচাড়া করবো না, তাতে ঘেটে যাবে। আমার ডালটা হয়ে এলো। এবার এতে 1 চামচ গরম মশলা দিতে হবে।
একদম ফুটে গেছে। এবার দিয়ে দিলাম গরম মশলা একটু, গুঁড়ো, এলাচ দারচিনি গুঁড়ো আর কি, যেটা দিয়ে দিলাম। এবার মিশিয়ে আমি নিমিয়ে দিচ্ছি। ফ্লেমটা হয়ে গেল শিমের ডাল, শিমের দানার ডাল। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।